স্মরণকালের সবচেয়ে ভয়াবহ তুষার ঝড়ের কবলে পড়া নিউ ইয়র্কের উত্তরের শহর বাফেলোর রাস্তায় জমে থাকা প্রায় ৫৫ ইঞ্চি পুরু বরফের স্তর পরিষ্কারের কাজ চলছে। ট্রাক দিয়ে টনে টনে বরফ সরাচ্ছেন নিরাপত্তাকর্মীরা। সেই সঙ্গে চলছে বরফের নিচে চাপা পড়া মৃতদেহের খোঁজ। Again, as you know, this was a historic storm, probably the worst storm that the city has seen in over 50 years, and perhaps, maybe, the worst storm in recorded history since these storms. সব মিলিয়ে এখন পুরোদমে চলছে জনজীবন স্বাভাবিক করার কাজ। বড়দিনের পুরো সপ্তাহ যুক্তরাষ্ট্র আর কানাডায় তাণ্ডব চালায় তীব্র তুষারঝড়। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায় অনেক এলাকা। এখনও স্বাভাবিক হয়নি পানি সরবরাহ ব্যবস্থা। বাতিল হয় বিভিন্ন এয়ারলাইন্সের হাজার হাজার ফ্লাইট। ব্যবসা বাণিজ্যে নামে ধস। ছুটির মৌসুমে একরকম ঘরবন্দি ছিলেন যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঞ্চলের বাসিন্দারা। আবহাওয়া স্বাভাবিক না হলে নববর্ষ উদযাপন নিয়েও দেখা দিয়েছে শঙ্কা। My sister lives in Florida. She has to come and bring me water so I can flush my toilet. I just had surgery and I had to take my medication. This has been going on for the last 40, 50 years, and now it has reached this peak where the infrastructure is crumbling. But however, the frozen pipes, it was all an act of God that could not be. দুর্যোগপূর্ণ আবহাওয়ায় হাজার হাজার ফ্লাইট বাতিল হওয়ায় যাত্রীদের দুর্ভোগ কাটছে না। কবে নাগাদ ফ্লাইট চলাচল স্বাভাবিক হবে নিশ্চিত হয়ে তথ্য দিচ্ছে না কোনো এয়ারলাইন্স। আমেরিকান প্রায় সব বিমানবন্দরে দেখা দেয় যাত্রীদের ভিড়। দেখা যায় তীব্র লাগেজ জট। ঘুরতে যাওয়ার পরিকল্পনা পরিণত হয় শঙ্কায়। I called Sunwing 2 times and the people in Canada said yes. You know there's people there, your flight's good, but nothing. This is our 4th day waiting to get with Sunwing back home to Canada. They've been taking us to the airport every day. We've been sitting in the airport for 12 hours. গেল কয়েকদিনে আর্কটিক ব্লাস্টের কারণে ভয়াবহ শীতকালীন তুষারঝড় বয়ে যায় যুক্তরাষ্ট্র আর কানাডার উপর দিয়ে। প্রাণ হারান ৬০ জনের বেশি মানুষ। ঘটে সড়ক দুর্ঘটনায় মৃত্যুর ঘটনাও। ঈশিতা ব্রহ্ম, এখন বিশ্ব।